আসসালামু আলাইকুম ভিউয়ার্স, অনবার্ড চ্যানেলে আপনাদের সবাইকে শুভেচ্ছা। ওমর ফুয়াদ ভাই আমাদের কাছে জানতে চেয়েছেন যে আমরা পাখিকে কিভাবে পরিচর্যা করে থাকি এবং কি ধরনের ওষুধ দিয়ে থাকি। কোয়েল পাখির কাছ থেকে পর্যাপ্ত পরিমাণ ডিম পাওয়ার জন্য সঠিক নিয়মে ওষুধ দেওয়াটা অনেক জরুরি। আপনি যদি কোয়েল পাখিকে সঠিক নিয়মে সঠিক পরিমাণ এবং সঠিক সময় ওষুধগুলো দেন, তাহলে কোয়েল পাখির কাছ থেকে অনেক ভালো পরিমাণ ডিম আপনি পাবেন ইনশাআল্লাহ। আমি নিজেও ইউটিউবে একটু খুঁজে দেখলাম যে কোয়েল পাখির ওষুধের ব্যাপারে কেমন ভিডিও আছে, তো আমি সেরকম ক্লিয়ার কোনো ভিডিও পাই নাই যেখানে কোয়েল পাখির ওষুধের ব্যাপারে খুব ক্লিয়ারলি বলা হয়েছে যে কত দিন থেকে কত দিনের বাচ্চাকে বা পাখিকে কী ধরনের ওষুধ দেওয়া লাগবে। তো আজকে আমি আপনাদের সাথে এই বিষয়টা নিয়ে খোলামেলা আলোচনা করব। তো ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। চলেন ভিডিওটা শুরু করা যাক। 15 থেকে 20 দিনের যে পাখিটা আছে ওই পাখিটাকে ফার্স্ট যে ওষুধটা দেওয়া লাগবে সেটা হলো র্যানামাইসিন। তো র্যানামাইসিন দেওয়ার নিয়ম হলো প্রতি 1 লিটার পানিতে 1 মিলি করে আমাদের ওষুধ দেওয়া লাগবে। এবং এই ওষুধ দেওয়ার ক্ষেত্রে আমরা একটা ভুল করে থাকি, আমরা সাধারণত 8 ঘন্টা পর পর ওষুধ এবং পানি দিয়ে থাকি। প্রথম 8 ঘন্টা আমরা ওষুধ দিলাম, তারপরে ফ্রেশ পানি দিলাম, তারপর আবার আমরা ওষুধ দিলাম। আসলে এই প্রসেসটা ভুল। আমাদের ওষুধ এবং পানি দেওয়ার নিয়ম হলো 12 ঘন্টা টু 12 ঘন্টা। তো আমরা প্রথম 12 ঘন্টা ওষুধ দিব এবং পরের 12 ঘন্টা আমরা ফ্রেশ পানি দিব। এর ফলে যেটা হয় যে পাখি যে ওষুধ পানিটা খেয়েছে বা যে ওষুধটা খেয়েছে ওই ওষুধটা তার শরীরে অ্যাবজর্ব করার যে টাইমটা, সেই টাইমটা পর্যাপ্ত টাইমটা পায়। তো আপনি ফার্স্টে র্যানামাইসিন দিলেন, র্যানামাইসিন দিয়ে আপনি টোটাল 3 দিনের একটা ডোজ কমপ্লিট করাইলেন। তারপরে আপনি নেক্সট ওষুধে চলে যাবেন 3 দিন পর। 3 দিন পর যে ওষুধটা দিবেন সেটা হলো ভিটা জিঙ্ক বা জিঙ্ক বললেই হবে। এটাও সেমভাবে প্রতি 1 লিটার পানিতে 1 মিলি ওষুধ দিতে হবে এবং এটারও 3 দিনের ডোজটা আপনার কমপ্লিট করাতে হবে। আপনি সেমভাবে 12 ঘন্টা পর পর আপনি 1 লিটার পানিতে 1 মিলি ওষুধ দিবেন। দেওয়ার পরে তারপরে হলো আপনি নেক্সট ওষুধে যাবেন। আমাদের ভিটা জিঙ্কটা আসলে কাজ হলো, ভিটা জিঙ্ক হলো ভিটামিন। তো পাখির যে শরীরে যে ভিটামিনের যদি কোনো ঘাটতি থাকে, আপনার ভিটা জিঙ্ক দেওয়ার কারণে ঘাটতিটা চলে যাবে। এবং নেক্সট যে ওষুধটা আমরা দেব সেটা হলো উরবাট এডি। এডিটা সাধারণত একটা ক্যালসিয়ামের ওষুধ, কারণ পাখি বড় হচ্ছে এবং খুব শিগগিরই ডিম দিয়ে দিবে, তো পাখির ক্যালসিয়ামের প্রয়োজন আছে, যার কারণে আমরা এডি ওষুধটা দিয়ে থাকি। এডিটা পাখির ক্যালসিয়ামের ঘাটতিটা কমায়। এটাও সেমভাবেই দিতে হবে প্রতি 1 লিটার পানিতে 1 মিলি এবং 3 দিনে একটা কোর্স আপনার কমপ্লিট করাতে হবে এডিরও। এরপর ডিম আসার আগ পর্যন্ত আমাদের র্যানামাইসিন 1 দিন, এডি 1 দিন, ভিটামিন 1 দিন, এইভাবে আমাদের কন্টিনিউ করতে হবে যতদিন পর্যন্ত না আমাদের ডিম আসা শুরু হয়। এবং ডিম আসার পর থেকে আমাদের র্যানামাইসিনটাকে আমরা অফ করে দিব। র্যানামাইসিনটাকে অফ করে দিব এবং ডিম যখন 50% আসবে তখন আমরা নতুন একটা ওষুধ অ্যাড করব। ওষুধটার নাম হলো ইসেল প্লাস। ইসেলটা সাধারণত ডিমটাকে খুব সুন্দর করে এবং ডিমের খোসা শক্ত করতে সাহায্য করে এবং আরও অনেক গুণাগুণ আছে ইসেলের। তো আমরা এই ওষুধটাও 3 দিনের একটা ডোজ কমপ্লিট করাবো পাখিকে। সেমভাবে প্রতি 1 লিটার পানিতে 1 মিলি ওষুধ দিব এবং 3 দিনের একটা ডোজ কমপ্লিট করব 12 ঘন্টা পর। তারপর আবার আমরা কিন্তু আমাদের এডি মানে ক্যালসিয়াম এবং ভিটামিনটা কন্টিনিউ করব। আমরা র্যানামাইসিনটাকে অফ করে দিব। আমরা মান্থলি 1 দিন থেকে 2 দিন আমরা র্যানামাইসিনটাকে দিব। ধরেন 15 দিন পর 1 দিন আমরা র্যানামাইসিন দিলাম। এছাড়া কন্টিনিউয়াসলি আমাদের হলো ভিটামিন এবং এডিটা চলবে, ঠিক আছে, মানে ক্যালসিয়ামটা চলবে। এরপরে যখন পাখি ডিম দিতে দিতে প্রায় 2 মাস থেকে 3 মাস হয়ে যাবে তখন আমরা নেক্সট আরেকটা ওষুধ অ্যাড করব, সেটা হলো এগ ফর্মুলা। ঠিক আছে, এই ওষুধটা পাখি ডিম দিতে মানে ডিমের পরিমাণ, ডিমের সাইজ বলতে পারেন, বা ডিম দিতে খুব ভালো ধরনের কাজ করে থাকে। তো আমরা এই ফর্মুলাটা ইউজ করব। এটাও সেম 1 লিটার পানিতে 1 মিলি দিব এবং এটার একটা 3 দিনে কোর্স করাবো এবং তারপরে আবার আমরা কন্টিনিউয়াসলি ভিটামিন এবং ক্যালসিয়াম এই দুটা কন্টিনিউ করব এবং আমরা 15 দিন পর পর আমাদের যে র্যানামাইসিনটা আছে আমরা এটা কন্টিনিউ করব। এই সেম প্রসেসে আমরা ওষুধগুলো দিতে থাকবো এবং প্রতি 1 মাস 2 মাস পরে আমাদের এক ফর্মুলাটা আমরা দিতে থাকবো, একটা করে ডোজ কমপ্লিট করাবো। এইভাবে আপনি আপনার পাখিকে যদি ওষুধ খাওয়ান
তাহলে আশা করা যাচ্ছে আপনার পাখির আপনি ফুল ডিম পাবেন এবং খুব ভালো ডিম পাবেন ইনশাআল্লাহ। আর যদি কোনো ধরনের পাখির অসুবিধা বা রোগ হয়ে থাকে তার জন্য কী ওষুধ দিতে হবে সেই জন্য জানতে চাইলে আমাকে কমেন্টের মাধ্যমে আমার কাছে জানতে পারেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। আর যদি কারো কোনো প্রশ্ন থাকে তাহলে কমেন্ট করে জিজ্ঞেস করবেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। এবং আমার চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকনটা অন করে দিবেন।